নমস্কার বন্ধুরা। বন্ধুরা, যদি আপনার প্রায়শই সর্দি কাশি লেগে থাকে, বিশেষ করে যদি কাশি হওয়া আপনার নিত্যদিনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে ক্রনিক কাশির ক্ষেত্রে সে কাশি বুকে সর্দি জমে বা গলায় সর্দি জমেই হোক, বহুদিনের পুরনো একটানা হতে থাকা কাশি হোক, অথবা শুকনো খুসখুসে কাশি হোক, এই সব ধরনের কাশির ক্ষেত্রেই আপনি অবশ্যই গ্রহণ করুন বিশেষভাবে কার্যকরী এই বায়ো কম্বিনেশনটি, ডক্টর রেকওয়েগের বায়োকেমিক কম্বিনেশন নাম্বার 6। তো তাই এই ওষুধটি আপনি গ্রহণ করুন। হাফ কাপ গরম জলে 6টি বড়ি দিয়ে সেই বড়িগুলি গরম জলের মধ্যে গলে গেলে চায়ের মতো চুমুক দিয়ে, এবং এইভাবে এই ওষুধটি আপনি গ্রহণ করুন দিনে 5 থেকে 6 বার, এবং এই নিয়মেই আপনি গ্রহণ করতে থাকুন অন্তত 15 দিন, এবং উপকার পেলে কন্টিনিউ করুন। তাহলে আপনার কাশি ধীরে ধীরে সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। নমস্কার।